الحمد لله الأكرم الذي خلق الإنسان وعلمه ما لم يعلم. سبحان الله لا يحصى ثناؤه امتنانا على اللسان الذي لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له ولا خالف له ولا مخالف له ولا إله إلا هو. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون. صدق الله مولانا العظيم. والصلاة والسلام على سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. وقال النبي صلى الله عليه وآله وسلم: لما خلق الله الجنة قال لها تكلمي، قالت قد أفلح المؤمنون، أو كما قال عليه الصلاة والسلام. محبة الشتي برضي إبراهيم بري. اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله حسنة جميع. بلغ العلا بكماله حبيب خدا أشرف أنبياء يا عرش مجيد شمود متكا. بلغ العلا الحمد لله محن پرور دگار مالک دربار کلمت شکر ادائی کرسی جی محن اللہ رب العزت والجلال جمعر دینے دعا قبول دینے آدم علی صلات و سلام کے بانانور دینے جنت دکانور دینے جنت کے دنیا مدنامانور دینے
قام جاي دين قائم حوه شئي ديني الله تعالى الله غر مسجد پتیویر سشت خطوما استان جاننا تر باغان مسجد دوکار جنو الله تعالى عشر جنو بشر جنو توفق دلين کلمات شکر دائی کرچه الحمد لله الله رب العالمين دنیا زمین امدر کے پتھائی سن آخرت تر کامائر جنو دنیا حلو شوشو کیا دنیا حلو پرکھر حال زی زا کرو آخرت پابیتار فال دنیا ایکٹا حلو اللہ رب العالمین پد پد پرکھر رہی کرتی سن اور ایکٹا حلو اللہ سبحانہ وتعالی ایری بھی طور وشم خوگنی تو نیامتر مادھو میں آمدر کے سوائلہ پر رہی سن اللہ سبحانہ وتعالی جکھن جنت بنائی لین نیزر حد دیا جنت بنائی لین ایبان جنت مدد گاس لگائی لین جنت اللہ تعالی جکھن بنائی لین لما خلق اللہ الجنت اللہ تعالی جکھن جنت بنائی لین اللہ ایر پر بول لین قال اللہ بول لین لہا جنت کے کی بول لین تکلمی امر شد کتا کو سبحان اللہ جنت اللہ بنا ہے جنت کے بولتے سے نامن لوگ کو تکو جنت شرب بطم کو تھا بہشت شرب بطم کو تھا شب امرے رکھر چشتہ کو جنت کی بول سی لو بطم کو تھا سشتی ہور پرے قد افلح المؤمنون جنت پرثم کتھائی بول سیتا قد افلح المؤمنون مومن را کامیاب ہے ایمان والا را کامیاب ہے بھالو منوز جرا اللہ خدای بیششی تارا کامیاب ہے شفل ہے جنت کی بول سے جدر مال ہوئی سے تارا شفل ہوئی سے جرا خمتہ پیسے تارا شفل ہوئی سے جرا شادہ تارا شفل ہوئی سے سمجھے مجھے جارہ دھونی تارا شبل ہوئی سے جانت ایک ہوتا کوئی سے جانت کی بول سے مومن را شفل کا مل سے کرا مومن را اللہ رب العالمین دیکھے دیکھے بلیم او جنت امی اللہ تمہ کے نیجے رہتے بنائینا امی بار کتا بولو تکلنمی آمان شتے کتا کو جنت تو کھن دیکھے دیکھے بولے شرب بطم کو تھا جنت تھے کہ آواز شے جنت تھے کہ جواب شے قد افلح المؤمنون ابشی ابشی مومن را شفل کم ہوئے گے سے ابشی ابشی ایمان والا را شفل کم ہوئے گے سے اوہ دنیا منوش جنت روئی کو تھا ابشی مومن را شفل کم ہوئے سے مومن کرا ایمان والا را کلا اللہ رب العالمین پروبرتی آیت کریمہ گلر مدد جانے دیسے اللہ تعالی دھرابہی موی دوشتی آیت اللہ رسول روپر ایک شاہ نازل کر دیلے امیر المومنین حضرت عمر بن الخطاب رضی اللہ تعالیٰ عنہ جنت سرٹیفکیٹ پرابت صحابی جے عمر شمبر کے اللہ نبی دیکھے دیکھے والین امار بنے جدی کیوں نبی ہوتو لکانا عمر عمر نبی ہوتو اللہ اکبر امار بنے جدی کیوں نبی ہوتو عمر نبی ہوتو عمر جے راستہ دیا جائے شیطان شے راستہ دیا جائے تے شاہش پائنا شیطان دورائے شیطان بوئی پائے کوئی بابا رے بابا مرسی عمر ایتا سے نازانی گالے مدے ایک تھپ پور میرے بوشے نازانی کی کوئی رہا لے عمر رضی اللہ تعالیٰ عنہ حکر بے پرے ایتو شکت ایتو مضبوط سلین اللہ نے مشن بھی رحمت للعالمین شمبر کے امیر المومنین عمر رضی اللہ تعالیٰ عنہ برنا کرن اللہ نے بھی کسے جکھن وحی آشتو اللہ رسول سہر شمنے سمیع اندہ وجہی اللہ رسول سہر شمنے مومسی جے رکم آواز کرے کوئی رکم میرے آواز ہو تو اور تھا مومسیر آواز بھن بھن آواز شے بھن بھن آواز گائب تھے کہ آواز ہوئی تو سمیع اندہ وجہی دبیون کا دبیون نحلی
মৌমাছির বনবনানের আওয়াজের মতো আওয়াজ হইতো জিবরাইল যখন আসতো অনেকগুলা সাহাবী বসা এমন সময় হঠাৎ করে মৌমাছির আওয়াজের মতো বন মোবাইলে যেরকম প্রাইভেট বাজে বন বন এরকম আওয়াজ হয় সাহাবায়ে কেরাম বুঝতেন জিবরাইল আসছে আরো কিছু তরিকায় আল্লামা সুহাইলি রাহমাতুল্লাহ আলাইহি উনি লেখছেন আর নাসুল বারি বুখারীর সরার মধ্যে লেখা হয়েছে সাত ভাবে নবীদের উপরে ওহী নাযিল হয়েছে কয় ভাবে তার মধ্যে একটা ভাব হলো দাবিউন কা দাবিন নাহলি মৌমাছির আওয়াজের মতো আওয়াজ হোসেন জিবরাইল আইতাছে আর মৌমাছির আওয়াজ হইতাছে আপনি বুঝে তো হ্যাঁ হ্যাঁ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে বলেন একদিন আমরা সাহাবীরা বসা আল্লাহ রাসূলের কাছে একদিন বসা আমরা সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে বসা এমন সময় হঠাৎ করে আমরা মৌমাছির আওয়াজের মতো আওয়াজ শুনলাম বলেন না সুবহানাল্লাহ হ্যাঁ হঠাৎ করে একদিন আমরা মৌমাছির আওয়াজের মতো আওয়াজ পাই আমরা বুঝতে আর দেরি হইল না যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন কি শুনিয়া কুছ তো হ্যাঁ কুছ লেকার জিবরাইল না আয়া আল্লাহ কে রাসূল বাপ আল্লাহ রাসূলের কাছে জিবরাইল নি কিছু না কিছু নিয়ে আসছে আমরা একদম চুপ হয়ে গেলাম একদম চুপ সাইলেন্ট হয়ে গেলাম মুমাসির আওয়াজের মতো বন বন এরকম আওয়াজ হচ্ছিল আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মনোযোগ সহকারে শুনতেছিলেন যখন আওয়াজ বন্ধ হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে হয়ে বসে গেলেন সুবহানাল্লাহ কোন দিকে হয়ে বসে গেলেন কিবলার দিকে হয়ে বসে গেলেন রাফা ইয়াদাইহি রাসূল দুইটা হাত তুললেন আল্লাহু আকবার হাত তুলতে জানি না আমরা হাত তুলবো হাত তুলতে জানি না আল্লাহর কাছে চাইবো মালিকের কাছে চাইবো আমরা তো মানুষের কাছে যাব খালি মানুষের কাছে দেন দেন ইলেকশন আছে দেন না 1000 টাকা দেন 2000 টাকা দেন মানুষের কাছে আমরা চাবো কিন্তু মালিকের কাছে চাইবো আল্লাহ কাছে চাইবো না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে রুখ হয়ে গেলেন রাফা ইয়াদাইহি দুইটা হাত তুললেন সুবহানাল্লাহ দুই হাত তুইলা দোয়া করতেছেন اللهم زدنا ولا تنقصنا اي الله আমাদের নিয়ামত বাড়ায় দাও ولا تنقصنا আমাদের নিয়ামত তুমি কমায়ও না واكرمنا او الله আমাদেরকে সম্মানিত করো ولا تهنا আমাদেরকে বেইজ্জত করো না ইজ্জতের মালিক কে আল্লাহ আল্লাহর কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন اللهم اكرمنا ولا تهنا اي الله আমাদেরকে সম্মানিত করো আর আমাদেরকে বেইজ্জত করো না কত সুন্দর দোয়া হুজুর সাহেবের উপরে আয়াতগুলা নাজিল হওয়ার পরে যে দোয়াটা পড়ছেন একটু ভালো মতো খেয়াল করে শুনে আল্লাহ রাসূল অন্তরকে কি বইলা দোয়া করছেন বাংলায় তো বুঝতেছি اللهم زدنا ولا تنقصنا اي الله আমাদের নিয়ামত গুলা বাড়ায় দাও ولا تنقصنا আমাদের নিয়ামত তুমি কমায় দিও না واكرمنا ولا تهنا আমাদের সম্মান ইজ্জত বাড়ায় দাও আমাদেরকে সম্মানিত করো ولا تهنا আমাদেরকে বেইজ্জত করো না واعطنا ولا تحرمنا আমাদেরকে দাও আমাদেরকে দাও কিন্তু আমাদের থেকে ছিনিয়ে নিও না وآثرنا ولا تنشر علينا او الله আমাদেরকে অন্যদের উপর প্রভাব দাও আমাদেরকে শক্তি দাও কিন্তু অন্যরা যাতে আমাদের উপর প্রভাবান্বিত না হয় وآثرنا ولا تنشر علينا اي الله আমাদেরকে অন্যদের উপর প্রভাব দাও কিন্তু অন্যদেরকে আমাদের উপর প্রভাব দিও না আই আল্লাহ ওয়া আরজিনা আমাদেরকে রাজি করে দাও খুশি করে দাও নিয়ামত দিয়া দিয়া খুশি করে দাও ওয়ারদু আন্না আর আমাদের পক্ষ থেকেও তুমি খুশি হয়ে যাও আমাদের উপরে তুমি খুশি হয়ে যাও আল্লাহ আল্লাহ আমাদের উপর রাজি খুশি হয়ে যাও
আর আমাদেরকেও রাজি খুশি করে দাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন ও আমার সাহাবীরা শুনো এই মাত্র 10টা আয়াত নাযিল হলো সুবহানাল্লাহ কয়টা আয়াত সূরা মুমিনুনের 10টা আয়াত নাযিল হলো যেই ব্যক্তি মান আকামাহুন্না যেই ব্যক্তি 10 আয়াতের উপর আমল করতে পারবে সে সোজা জান্নাতে যাবে সুবহানাল্লাহ সোজা বেহেশতে যাবে সুবহানাল্লাহ কয়টা আয়াত 10টা আয়াত যে ব্যক্তি মান আকামাহুন্না দাখালাল জান্নাহ যে ব্যক্তি 10টা আয়াতের উপর আমল করতে পারবে এই 10টা আয়াতকে প্রতিষ্ঠা করতে পারবে সোজা সে বেহেশতে যাবে কদ আফলাহাল মুমিনুন অবশ্যই মুমিনরা সফলকাম হয়ে গেছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন এক একটা আয়াত এক একটা আয়াত কত গুরুত্বপূর্ণ কথা আল্লাহ বলতেছেন অবশ্যই মুমিনরা সফলকাম হয়ে গেছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন যারা তাদের নামাজটাকে খুশু খুশু সাথে আদায় করেছে الذين هم في صلاتهم خاشعون যারা তাদের নামাজকে খুশু খুজুর সাথে আদায় করেছে আর খুশু খুজুর তাফসীরের কিতাবের মধ্যে তিনটা অর্থ লিখেছে এক নম্বর হইল খাফুন খুশু খুজুর এক নম্বর অর্থ হইল খাফুনা নামাজের মধ্যে দাঁড়ায় মালিকের চূড়ান্ত পর্যায়ের ভয় নিয়ে দাঁড়ায় বুখারীর হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াইতেন সেনা থেকে ডেক্সির মতো আওয়াজ বের হইতো আল্লাহ নবী নামাজের মধ্যে দরদর করে কান্না করতে খুশু খুশুর এক নাম্বার অর্থ খাফুন ভয় নিয়া মালিকের ভয় নিয়া দাঁড়ায় কয়টা অর্থ বলছি তিনটা অর্থ কয়টা অর্থ এক নাম্বার হলো খাফুনা ভয় নিয়া দুই নম্বর হলো মুতাওয়াদিউনা বিনয় নিয়ে হানাফি মাযহাবের নামাজ সবচেয়ে বিনয়ওয়ালা নামাজ আল্লাহু আকবার দুই হাত এরকম বেঁধে নাবি নিচে হাত বেঁধে দাঁড়িয়ে গেল হ্যান্ডকাপ লাগাই দিল আ মালিক আই আল্লাহ আমি অন্যায়কারী আমি অপরাধী আমার দুই হাত হ্যান্ডকাপ আমি নিজে লাগাই তোমার সামনে মালিক তোমার সামনে দাঁড়ায় গেল সুবহানাল্লাহ বিনয়ওয়ালা নামাজ এক নম্বর অর্থ হলো ভয় নিয়ে দাঁড়ানো দুই নম্বর অর্থ হলো বিনয়ের সাথে নামাজ আদায় করা কিসের সাথে বিনয়ের সাথে আদবের সাথে আর যদি এমন ভাবে নামাজ পড়ি মনে হয় যুদ্ধে নামছে বাবারে বাবা তো বিনয়ওয়ালা নামাজ দিল না তাফসীরের কিতাবের মধ্যে এসেছে এক নম্বর অর্থ হলো খাফুন আল্লাহর ভয় নিয়ে দাঁড়ানো দুই নম্বর হলো মুতাওয়াদিউনা বিনয় নিয়ে দাঁড়ানো আর তিন নম্বর হলো সাকিনুন তিন নম্বরের অর্থ হইল ধীরস্থির ভাবে নামাজ আদায় করা নামাজ পড়তেছে তুফান উঠাইয়া ফেলাইতেছে বাবারে বাবা দুই মিনিটে চার রাখা তুফান না এরকম না রুকু সেজদা করে শুধু শব্দ হয় আওয়াজ হয় ভালো মতো রুকু করে না সেজদাও করে না এটা এটা মুতাওয়াজে নামাজ না এটা খুশু খুজুওয়ালা নামাজ না আর এটা ধীর গতি নামাজ না ধীর স্থির ভাবে শান্তি মতো সুন্দর মতো রুকু সেজদা আদায় করার নাম হলো সাকিনুন আল্লাহু আকবার قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون نمازي قرنا الخشوع خشوع ده نمازي ده يقول نمازي قرنا إيه نماز قرنا কই যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা নামাজ যে পড়ে না এটা শয়তানের না না যেজন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি এবার আসো কবরে তোমাকে মজা দেখাবে নামাজ না বললে শয়তানের না না নামাজ পড়ে না শয়তানের নানি আহ নামাজ নামাজই পড়ে না আর খুশু খুশু বলা নামাজ পড়বো কেমনে
নামাজ এমন এক জিনিস হুজুর সাল্লাম মওতের আগ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে অসুস্থ জোর দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না আল্লাহর রাসূল দুইজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদে জামাতে হাজির হয়েছে নামাজ নামাজ আল্লাহ নবী রেখে রেখে বলেন আমার উম্মতেরা কাল কিয়ামতের দিন আমি নবী আমার উম্মতের জন্য সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাব উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে দেখে বলেন ওগো নবীজি এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন কেমনে নিয়ে যাবেন আল্লাহ নবী দেখে দেখে বলেন আয়েশা অনেকগুলা ঘোড়ার মধ্যে যদি চিৎক পয়লা ঘোড়া থাকে ওই ঘোড়ার মালিক সেই ঘোড়াগুলোকে চিনবে কিনা বলো আল্লাহ নবী এই কথার জবাবে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন 100 ঘোড়ার মধ্যে চিৎক পয়লা দুই তিনটা ঘোড়া থাকলে তো অবশ্যই চিনবে নবীজি দেখে দেখে বলেন আয়েশা আমার যে সব উম্মত নামাজি নামাজ পড়েছে ওযু করেছে এই সুরা আয়েশা নামাজে রঙ্গ পতঙ্গগুলা ওযু রঙ্গ পতঙ্গগুলা কাল কিয়ামতের ময়দানে নূরে নূরান্বিত হয়ে যাবে আলোকিত হয়ে যাবে সেই আলো দেখে দেখে আমি বেছে বেছে জান্নাতে নেব কইয়া রাসূলুল্লাহ আমিও তো আপনার উম্মত আমার লয়ে যান না তুই আমার উম্মত হইলি কেমনে তোর শহরে তো আলো নাই নূর নাই না আমি উম্মত তোর শহরে তো নূর নাই নবীজির সুপারিশ পাইতে গেলে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কামাই দেওয়া যাবে না আহ নামাজ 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 জীবনের শেষ পর্যন্ত হুজুর সাহেব নামাজের জন্য সাহাবায়ে কেরামদেরকে বলে গিয়েছেন আমার উম্মতেরা নামাজ পড়বে এইভাবে জামাতের সাথে নামাজ আদায় করবে নামাজ পড়বে না 15 প্রকারের শাস্তি আল্লাহ দিবেন তাকে কত প্রকার বড় বড় 15 প্রকার আর আছে কত ছোট ছোট আছে হিসাব নাই বাবা রে বাবা নামাজ যে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তি এনে দিবেন দুনিয়ার আখিরাতের সর্ব প্রকারের শান্তি মানসিক শান্তি সে অবশ্যই পাবে নামাজ পড়বে না সূরা সূরা মনে হইব হায় হায় রে যারা পাঁচ ওয়াক্ত নামাজি এক ওয়াক্ত নামাজ কামাই গেলে দেখেন কেমন লাগে আহারে মানে কি যা আরাইলাম কি করলাম করলাম নামাজ করোনা ভাইরাসের মধ্যে ওইকে হাত মুখ দাও আরে ভাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য নামাজ রেখে গেছেন পাঁচবার কমপক্ষে হাত মুখ ধুইতে হয় আল্লাহ তাআলা সর্বোত্তম পবিত্রতা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা রেখেছেন ওযু করা এই করোনা ভাইরাসের মধ্যে আলেম ওলামা খুব কমই মুসলিম দেখছেন নি অবস্থা দেখছেন হিসাব যারা নামাজি যারা নামাজি এদের রেকর্ড খুব কম আর যারা নামাজ পড়ে না নামাজ পড়ে না নামাজে চুরি দেয় নামাজে ফাঁকি দেয় মনে করে যে বুড়া হয়ে গেলে নামাজ পড়বো নি ভালো হয়ে যাবে নামাজ কি বুড়া হয়ে গেলে হ্যাঁ নামাজ কি বুড়াদের জন্য নাকি দাড়ি রাখা কি শুধু বুড়া মানুষের জন্য নামাজ তো এই উম্মতের আলামত এটা হলো বিশ্বনবীর উম্মত মুসলমানের চিহ্ন হলো নামাজ কাফের বেঈমান আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ হ্যাঁ হ্যাঁ আল্লাহ নবী দেখে রেখে বলেন ও আমার উম্মতেরা শুনো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ প্রকারের পুরস্কার তোমাদেরকে দিবেন পাঁচটা বড় বড় পুরস্কার বড় বড় পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করে দিবেন কবরের আযাব থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন কবর হলো প্রথম গাঠি এই কবর থেকে যে ব্যক্তি বাঁচতে পারবে সব জায়গায় তার জন্য আসান হবে সাল্লাম দোয়া করতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা আয় আল্লাহ আমার হিসাব সহজ করে দাও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার পূর্ব পশ্চাতের সমস্ত গুনাহ মাফ আপনার হিসাব সহজ হওয়ার জন্য দোয়া করতেছেন কারণটা কি কয়শা আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন ব্যক্তির আমল নামা ভালো মতো দেখেন পুঙ্খানুপুঙ্খানু রূপে দেখেন তাহলে কোন মানুষের বাঁচার ক্ষমতা নাই
পুঙ্খানু পুঙ্খানু যদি আল্লাহ তাআলা দেখেন কারো বাসার সক্ষমতা নাই এইজন্য দোয়া করতেছি আল্লাহ আমার হিসাব সহজ করে দাও কোন মতে আমলনামার পৃষ্ঠাটা উল্টায় হ্যাঁ না ঠিক আছে কোন মতে সহজ করে দাও আল্লাহ হিসাব আল্লাহর কাছে তো দোয়া করবই না যে আল্লাহ হিসাব সহজ করো আর নামাজও পড়ব না কইব নামাজ কইরা কেরা কি করলো নাউজুবিল্লাহ কুফরি কথাবার্তা দেখছেন নি কারবা সূরার সূরায় কয় কি নামাজ না পড়া কেরা কি করলো আর তুই নামাজ না পড়া কি করলি বেটা আরে নামাজ পড়লে তো সবকিছু করলো নামাজ পড়লে সে মুমিন হয়ে গেল আল্লাহ বলেন মুমিন হলো কামিয়াব জান্নাত বানানোর পরে আল্লাহ তাআলা বলেন আমার সাথে কথা বলো জান্নাত প্রথম কথাই বলছে কদ আফলাহাল মুমিনুন মুমিনরা সফলকাম হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ কি কইছে যে যারা মুমিন না কাফের বেমান সফলকাম হয়ে গেছে জান্নাতে এই কথা বলছে যারা কাফের বেমান তারা সফল হয়ে গেছে কদ আফলাহাল মুমিনুন কুরআন শরীফ কত মজা আর পোলাপান খালি গান শোনাইব খালি গান শোনাইব কি যে ধরাটা খামুরে বাইরে ভাই কি যে ধরা আল্লাহর সামনে দাঁড়ায়া হাসপাতাল মাঠে দাঁড়ায়া শেষ করে আমি তুমি আজকে বহুত বাহাদুরি দেখাইছো গান বাজনা যেগুলা হারাম শুধু এগুলা শুধু হারাম রাসূলের তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করতে কষ্ট লাগে খারাপ লাগে যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত হাসরের মাঠে তার সাথে আপনার হাসর নাসর হবে যার মডেলে আপনি আপনার চেহারাটা সাইজ করছেন কার স্টাইলে চুল করছেন আপনি কার স্টাইল আপনার যখন নাকি আপনি সেলুনে গেছেন হেয়ার স্টাইল দেখানো হয়েছে কত নায়ক নায়িকাদের এরকম ছবি টাঙানো কার স্টাইলে আপনি চুল কাটবেন চুল কাটছেন কার স্টাইলে ব্যবসা বাণিজ্য করছেন কার স্টাইলে আল্লাহ রাসূলের স্টাইলে নাকি সুর বাটবার সিটাদের স্টাইলে কথা বলছেন কার স্টাইলে আল্লাহ রাসূলের স্টাইলে না সিটার বাটবারদের স্টাইলে খানা খাইছেন কেমনে আল্লাহ রাসূলের স্টাইলে খানা খাইছেন না কুছ খাওঙ্গা কুছ সুর দুঙ্গা কুছ ফেক দুঙ্গা কেমনে খাবার খাইছেন কেমনে ঘুমাইছেন কি মনে করছেন দুনিয়া দুনিয়া মনে হয় এখানেই সব শেষ আল্লাহর সামনে একদিন জবাবদিহি করতে হবে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত হাসরের মাঠে তার সাথে উঠবেন যার সাথে যার যাকে আপনি মডেল মানছেন আরে মডেল যদি আল্লাহ রাসূলকে মেনে থাকেন আপনার জীবনটাকে যদি আল্লাহ রাসূলের সুন্নতের রঙে রাঙাইতে পারেন হাসরের মাঠে আল্লাহ রাসূলের সাথে আপনার হাসর হবে কোন নায়কের স্টাইলে যদি আপনি চলে থাকেন হাসরের মাঠে ওই নায়কের সাথে আপনার হাসর নাসর হবে কার স্টাইলে আপনার আপনার লাইফ স্টাইল কি ছিল মালিক তো জিজ্ঞেস করবেন কেমনে জীবন যাপন করছো এক কদম সামনে বাড়তে পারবে না এই প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আল্লাহ নবী দেখে রেখে বলেন আমার উপর এই মাত্র 10 টি আয়াত নাযিল হলো মান আকামাহুন্না যেই ব্যক্তি এই 10 আয়াতের উপর আমল করতে পারবে 10 টা আয়াত প্রতিষ্ঠা করতে পারবে দাখালাল জান্নাহ আমি নবী সার্টিফিকেট দিয়ে দিলাম সে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে কদ আফলাহাল মুমিনুন অবশ্যই মুমিনরা সফল কাম হয়ে গেছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে খুশু খুজুর তিনটা অর্থ বললাম এক অর্থ হলো খাফুন আল্লাহর ভয় নিয়ে নামাজ উদারণ আর দুই নাম্বার অর্থ হলো মুতাওয়াদিউনা বিনয়ওয়ালা নামাজ বিনয়ওয়ালা নামাজের দাম আল্লাহর কাছে অনেক বেশি আর তিন নাম্বার ব্যাখ্যা দিলাম সাকিনুনা দৃঢ়স্থিরভাবে নামাজ পড়া ঠাকুর ঠাকুর নামাজ না পড়া তাড়াহুড়া করে নামাজ আদায় না করা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মসজিদের ভিতরে এক লোক এসলো এক লোক এসে নামাজে দাঁড়াইলো আল্লাহু আকবার আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদা সে এত দ্রুত নামাজ আদায় করলো আল্লাহর নবী দেখে দেখে বললেন কুম ফাসাল্লি আবার দাঁড়াও ফাসাল্লি আবার তুমি নামাজ পড়ো ফাইন্নাকা লাম তুসাল্লি তুমি তো নামাজই বললা না এটা কি করলা এইজন্য
যেই সমস্ত ব্যক্তিরা খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে এক নম্বর গুণ হলো যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে আর দুই নম্বরের গুণ আল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন যারা অযথা কথা অযথা কাজ থেকে নিজেকে হেফাজত করেছে দশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাত গুণের কথা আলোচনা করেছেন কোন যার মধ্যে আসবে সে আল্লাহ তাআলার সর্বোচ্চ জান্নাত সবচেয়ে উঁচু মানের জান্নাত সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি জান্নাত সে জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস সে জান্নাতুল ফেরদাউসে ঢুকবে সুবহানাল্লাহ যার মধ্যে সাতটা গুণ আসবে সে কোন জান্নাতে ঢুকবে আর জান্নাতের মধ্যে সেরা জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস সেরা জান্নাতের নাম কি জানেন না আপনারা জানেন না শুনুন না আমাদের আল্লাহ তাআলার যে একটা জান্নাত আট জান্নাতের মধ্যে সবচেয়ে সেরা জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন ইজা সাআলতুমুল্লাহ যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবা তাহলে ফাসআলুহুল ফেরদাউসা জান্নাতুল ফেরদাউস চাইবা ফাইন্নাহু আলাল জান্নাতি ওয়া আউসাতুল জান্নাতি জান্নাতুল ফেরদাউস হলো সবচেয়ে উঁচু মানের জান্নাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন এই সাত গুণ যার ভিতরে আসবে সে সোজা জান্নাতুল ফেরদাউস হবে আরো আস্তে কোয়েন সুবহানাল্লাহ মিছিল তো যায় রাহে মিছিলের কোদা নিয়ে তো দেন না মানে সুবহানাল্লাহ মসজিদে গেলে ঘুমাইবো সুবহানাল্লাহ কইলে কইলাম না কইলে না কইলাম সুবহানাল্লাহ আল্লাহ তাআলা সাত গুণ থাকলে সোজা জান্নাতুল ফেরদাউস সুবহানাল্লাহ একসাথে বলেন সুবহানাল্লাহ আহ মহাব্বত আর দরদ নিয়ে ভালোবাসা নিয়ে বললে যে আওয়াজ আর কোন মতে দায়িত্ব আদায়ের জন্য বলার যে আওয়াজ দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই দুইটার মধ্যে পার্থক্য আছে এক নাম্বার গুণ জান্নাতুল ফেরদাউসে যাওয়ার এক নাম্বার গুণ হলো নামাজটা খুশু খুজুর সাথে আদায় করতে হবে এক মিনিটে চার রাকাত না আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন যারা অযথা কথা অযথা কাজ থেকে নিজেকে বাঁচাতে পারবে অন্যের গীবত করে না শিকায়ত করে না মানুষের নামে বদনাম করে না মিথ্যা মিথ্যা কথা বলে না চুগলখড়ি করে না এই জবানের যে ব্যক্তি হেফাজত করবে দুই নম্বর গুণ হলো যারা অযথা কথা থেকে অযথা কাজ থেকে বিরত রাখতে পারবে জবানকে হেফাজত করতে পারবে আল্লাহ নবী ডেকে ডেকে বলেন যেই ব্যক্তি দুইটা জিনিসের গ্যারান্টি দিবে একটা হলো জবান হেফাজতের গ্যারান্টি আর একটা লজ্জাস্থান হেফাজতের গ্যারান্টি আল্লাহ আর নবী ডেকে ডেকে বলেন আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম কাফিয়া একটা কিতাব পড়াই আমরা কাফিয়া কিতাব মাদ্রাসার মধ্যে দশম শ্রেণীতে পড়ানো হয় কাফিয়া কিতাব ওই কিতাবের টিকার মধ্যে একটা কবিতা আছে আরবিতে যারা হাতিস সিনান লাহাল তিয়ামু যারা হাতিস সিনান লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল লিসান যারা হাতিস সিনান লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল লিসান যারা হাতিস সিনান লাহাল তিয়ামু ওই ছুরি দিয়ে আঘাত করলে কেটে গেলে ওই কাটার ওষুধ আছে সেখানে একটু হেক্সিসল দেন সেখানে হ্যান্ড রাব দেন সেখানে স্যাভলন দেন মুসেন ওষুধ খান ওষুধ আছে ওষুধ দেন মলম দেন আছে ওষুধ আছে কিন্তু জবান দিয়া আঘাত করলে সে আঘাতের ওষুধ নাই ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান জবান দিয়া আঘাত করলে লা ইয়ালতামু তার চিকিৎসা নাই চাকু দিয়ে আঘাত করছে চিকিৎসা আছে পাও ভেঙে গেছে হাত ভেঙে গেছে চিকিৎসা আছে কিন্তু জবানের আঘাতের কোনো চিকিৎসা নাই ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান আল্লাহ নবী রেখে রেখে বলেন জবান হেফাজত কর লজ্জাস্থানে হেফাজত কর আমি নবী তোরে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেই দুই নাম্বার এক নাম্বার হলো নামাজ খুশু খুজু দুই নাম্বার হলো জবান হেফাজত আর তিন নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিজ-জাকাতি ফাঈলুন যারা যাকাত হিসাব করে করে আদায় করে দেয় অনেক টাকা পয়সা ওয়ালারা আছে হিসাব করে না মাল যদি কইমা যায় হিসাব করবি না আল্লাহর নবী বলেছেন সুজা আন আকরা যাকাত দিবি না সাপ হবে সাপ
সুজাআন সাপ আকরা ভয়াবহ বিষাক্ত ওই বিষাক্ত সাপ যদি একটা নিঃশ্বাস দুনিয়ায় ফেলতো নিঃশ্বাস ফুকের একটা নিঃশ্বাস ফেলতো বা ফুদিত পুরো দুনিয়া পয়সা গইলা একদম ই হয়ে যেত দুনিয়ায় বসবাস করা যেত না যাকাত দেয় না অনেকে এইজন্য যাকাত দেওয়া হলো ফরজ তাদের নিসাব পরিমাণ মানাস যাকাত দিতে হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যাকাত যারা না দেয় তাদের সম্পর্কে বলছেন সুজাআন আকরা ভয়াবহ সাপ তার গলার মধ্যে পেছায় দেওয়া হবে আর দুই সুয়ালে দুই গালের মধ্যে দংশন করতে থাকবে আর বলতে থাকবে আনা মালুকা আমি তোর মাল মাল খুব মোহব্বত করছিলি ব্যাংকে তো রাখছস অ্যাকাউন্টে একদম ফিক্স করে রাইখে দিছস হ্যাঁ 20 লাখ টাকা যাকাতের হিসাব করলি না কইমা যাবো গা সুদাইব না কয় হুজুর ব্যাংকে টাকা রাইখা খাওয়া নাকি সুদ হয় নাকি এটা যদি সুদ না হয় তাহলে দুনিয়ায় কোন জায়গায় সুদ আছে ব্যাংকের ইন্টারেস্ট যদি সুদ না হয় এই ব্যাংকাররা কি খবর ব্যাংকের ইন্টারেস্ট যদি সুদ না হয় তাহলে সুদ তো নাই আবার মাসলা জিগায় দেখছেন নি তে এক নাম্বার হলো নামাজে খুশু খুজু আর দুই নাম্বার কি বলছি জবানের হেফাজত তিন নাম্বার যাকাত যারা আদায় করবে তিন নাম্বার যারা কি করবে চার নাম্বারে আসেন চার নাম্বার ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন হেফাজত করবে লজ্জাস্থানের হেফাজত যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করবে এটা চার নম্বরের গুণ আল্লাহ তাআলা বর জানাই দেন ইল্লা মা মালাকাত আইমানুকুম আও ইল্লা মা মালাকাত আইমানুহুম ওয়া আযওয়াজুহুম বলে যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হ্যাঁ লজ্জাস্থানের হেফাজত করতে হবে তাই বলে স্ত্রীর কাছে যায় না আল্লাহ তাআলা জানাই দিয়েছেন কারণ স্ত্রীকে মহব্বত করা ভালোবাসা এইটাও সদকার সওয়াব তার সাথে হাসি মুখে কথা বলা একটু মিঠা মিঠা কথা কওয়া একটু হাসি মজাক করা গল্প গুজব করা আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে সদকার সওয়াব দেন তার সবিরা গুনাহগুলো মাফ করে দেন আর আই লাভ ইউ কইলে তো কথাই নাই আর বাদ পারে আই লাভ ইউ কয় পাশের বাড়ির ভাবি রে কেমন বাদ পারে বাদ পার সিটারের সিটার গার্লফ্রেন্ডের কয় বেটা বিয়ে কর বিয়ে করার পরে স্ত্রীকে ভালোবাস আই লাভ ইউ কো হাজার বার আই লাভ ইউ কবি গোলাপ ফুল দিবি তোর সোয়াব আর সোয়াব নেকি আর নেকি হাতটা দুই রকমই তোমারে কত সুন্দর দেখা যাইতেছে বাহ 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 কি খুবসুরত আই আর তুমি পাশের বাড়ির ভাবিরে কইবা অন্য মহিলা কইবা আল্লাহ যে কি শেষাদাব দিব রে এমন শেষনি দিব এইজন্য আল্লাহ তাআলা বলেন লজ্জাস্থানের হেফাজত কর والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين الله رب العالمين دكي دكي بولن جرى لجستنر حفاظت করে কিন্তু স্ত্রীর ক্ষেত্রে লজ্জাস্থান হেফাজত করতে হবে না আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম খায়রুম মালুমিন ফামান ইবতাগা ওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন স্ত্রী সারা অন্য নারীদেরকে যারা খোঁজে আল্লাহ এটাও জানায় দেন ফাউলাইকা হুমুল আদুন তারা হলো সীমা লঙ্ঘনকারী ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন পাঁচ নম্বরের গুণ হলো যারা আমানতের হেফাজত করে আমানতের খেয়ানত করে না এক লাখ টাকা রাখছে কয়দিন পরে কয় তুমি দাও না এক লাখ টাকা হুসেননি বাইঙ্গা ফালাইছে আরেকজনের আমানত আপনি ভাঙলেন কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন জিনিস আরশে আযিমের ছায়ার নিচে স্থান পাবে কয় জিনিস সালাসাতুন তাহতাল আরশি এক নম্বর হলো কোরআন কোরআন এই বান্দা সম্পর্কে সাক্ষী দিবে আয় আল্লাহ আমাকে তেলাওয়াত করছে আল্লাহ তুমি তারে মাফ করে দাও
দুই নম্বর হলো ওয়াল আমানাতু আমানত সাক্ষী দিবে আমানত কথা বলবে আয় আল্লাহ আমাকে সঠিকভাবে যারা আদায় করেছে তাদের কাছে মাফ করে দাও তাদেরকে জান্নাতি বানায় দাও আর যারা খেয়ানত করছে ওকে ধরো ফাঁস করে আলা আর তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক হাসরের মাঠে কথা বলবে আল্লাহ তাআলা জিহ্বা দিবেন জবান দিবেন কথা বলবে আত্মীয়তার সম্পর্ক যারা বজায় রাখবে তখন আত্মীয়তার সম্পর্ক একটা রূপ আল্লাহ তাআলা দিয়ে দিবেন কথা বলবে এই কথা বলবে আল্লাহ মান ওয়াসালানি যে আমাকে বজায় রেখেছে আয় আল্লাহ তাকে আজকে হেফাজত করো সুবহানাল্লাহ তাহলে আপনার পাঁচ নম্বর হলো আমানতের হেফাজত করা আমানতের কি করা ছয় নম্বর ওয়া আহদিহিম ওয়াদা অঙ্গীকার ওয়াদা কইরা ওয়াদা ভঙ্গ করে না যা ওয়াদা করে তাই ওয়াদার খেলাফে কোনো কাজ করে না এটা কয় নাম্বার ছয় নাম্বার আর সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন যারা নামাজের হেফাজত করে আগে গেছে হলো নামাজ খুশু খুজুর সাথে পড়ে খুশু খুজুই এক জিনিস আর নামাজের হেফাজত একজনে নামাজ পড়েই না আরেজনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজের খুব হেফাজত করে নামাজ পড়ে আবার নামাজটা দুই মিনিটে চার রাকাত পড়ে এটা খুশু খুজু না খুশু খুজু হলো দুই মিনিটে চার রাকাত না দুই মিনিটে দুই রাকাত বা দুই মিনিটে আপনার মনে করেন এক এক রাকাত পড়ার সমান মানে সময় নিয়ে নামাজটা পড়ে খুশু খুজুর তিনটা অর্থ বলছি এক নম্বরে কি বলছি কয় আবার ব্যাপার তো বুঝলা গেছে সবাই এক নম্বরে হলো আল্লাহর ভয় নিয়ে দাঁড়ানো ভয় নিয়ে নামাজ পড়া দুই নম্বরে বিনয় আর তিন নম্বরে ধীরস্থিরভাবে তিন নম্বরে কি ধীরস্থিরভাবে যে মনোযোগ সহকারে শুনতে হইল তাহলে ছয় নম্বর হলো যারা কি করে ওয়াদা অঙ্গীকার আর সাত নম্বর হলো নামাজের যারা হেফাজত করে এই সাত গুণ যার মধ্যে থাকবে সুজা জান্নাতুল ফেরদাউসে গিয়া ঢুকবে أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون الله تعالى بلين ترى هو بأطر أدكار كشير أطر أدكار الذين يرثون الفردوس ترى جنة الفردوس أطر أدكار جنة الفردوس المالك কয়দিন থাকবে সেখানে তিন দিন এক মাস এক বছর এক হাজার বছর এক লক্ষ বছর আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন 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 থাকবে যে থাকবে জিন্দেগি তার বের হবে না জান্নাতুল ফেরদাউস চাই তো সবাই কারা কারা চাই দেই তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন আর জান্নাতুল ফেরদাউস চাইলে কয় কাজ করা লাগবে সাত কাজ কয় কাজ একটা বাদ দিলে পা যাইব এক নাম্বার হলো নামাজ বিনয় ওয়ালা নামাজ পারবো ইনশাআল্লাহ অনেকে ইনশাআল্লাহ কয় না নামাজই পড়ি না আর বিনয় ওয়ালা নামাজ কেমনে পড়মু নামাজই তো নাই বিনয় ওয়ালা নামাজ কেমনে পড়মু নামাজ পড়বেন না ইনশাআল্লাহ নামাজ পড়বেন আর বিনয় ওয়ালা নামাজ পড়বেন এক নাম্বার গুণ আর দুই নাম্বার গুণ হলো জবানের হেফাজত গীবত শেখে তার বেশি করে করবেন আজকের পর থেকে তাই না হ্যাঁ নাও করো গীবত শেখে গালাগালি এই জবানকে আরো কন্ট্রোল করবেন না কে রাসায়না দিবেন আল্লাহ বলছেন জবানের হেফাজত কর দুই নাম্বার গুণ জবানের হেফাজত আর তিন নাম্বার জাকাত তিন নম্বরে কি যাদের মাল আছে জাকাত দিবেন তো হিসাব করে নাইলে সাইজ গলার মধ্যে সাপ পেছে দিব আর সেই সাপে কামড়াইবো গালের মধ্যে গেলে কামড়াইবো কয় নাম্বার জাকাত কয় নাম্বার চার নম্বরে হলো লজ্জাস্থানের হেফাজত কিসের হেফাজত যুবকেরা ফিরে রাখো ভালো মতো বিয়ে শাদী কইরা তারপরে আল্লাহ তাহলে তো হালাল রাস্তা রাখছেন চার নম্বরে লজ্জাস্থানের হেফাজত আল্লাহ বলছেন কিন্তু তাদের স্ত্রী আমি আল্লাহ হালাল করে দিচ্ছি আর পাঁচ নম্বরে আমানত পাঁচ নম্বরে কি
আমানতের খেয়ানত জীবনে কর্ম আর ছয় নাম্বার ওয়াদা ছয় নম্বরে কি ওয়াদা যে দেবো চিন্তা ভাবনা করে দেবো বুঝছেন চিন্তা ভাবনা করে আর সাত নম্বরে নামাজ এই সাত কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ খালি সিটারি করলে বাটপারি করলে মনে করে যে হ্যাঁ কইরা লইছি তুই জান্নাত থেকে যে মাহরুম হইলি তোর যে আসল বাড়ি আসল ঘর সেটা থেকে তো তুই বঞ্চিত হইলি হ্যাঁ আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাত বানায় জান্নাতকে বলছেন কথা কও প্রথম কথা কি কইছে কদ আফলাহাল মুমিনুন এই যে বইলা গেছেন গা অবশ্যই মুমিনরা সফল কাম হয়ে গেছে কারা সফল কাম হইছে না সিটাররা সফল হইছে মালওয়ালারা সফল হইছে ক্ষমতাওয়ালারা সফল হইছে কালা সাদা সাদারা সফল কাম হইছে বিল্ডিং ওয়ালারা সফল কাম হইছে সফল কাম কারা হইছে তো বিলাল রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল না বাড়ি ছিল না বিল্ডিং ছিল না হ্যাঁ কামিয়াব কারণ সে মুমিন সে মুমিন বুশ বিলাল ক্লিনটন বারাক ওবামা কামিয়াব হইছে কারণ সে মুমিন না কামিয়াব হয় নাই দেখা যায় দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মনে রাখার আর মুমিন হওয়ার জন্য তৌফিক দেন জান্নাতুল ফেরদাউসে যাতে আমরা প্রত্যেকই ঢুকতে পারি আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দেন নামাজে দাঁড়ায় দোকানের হিসাব করব নামাজে দাঁড়ায় খাওয়ানোর চিন্তা করব নামাজে দাঁড়ায় এই কোথায় যাব না যাব গেলাম খুশু খুজু ওয়ালা নামাজ এক নম্বর হলো ভয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে দাঁড়ানো দুই নম্বর হলো বিনয় নিয়ে তিন নম্বর হলো ধীর স্থির ভাবে রুকু সেজদা রুকন গুলো আদায় করা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দেন সবাই বলি আমিন واخر دعوانا الحمد لله رب العالمين جرى مسجدের জন্য টাকা পয়সা নিয়ে আসি সামনে দেই